আপনি কি সরকারি বা বেসরকারি চাকরির জন্য আবেদন করছেন, কিন্তু আপনার কিবোর্ড টাইপিং স্পিড খুবই কম, অথবা আপনি কিবোর্ড টাইপিং না দেখে করতেই পারেন না? আজকের প্রতিযোগিতামূলক চাকরির বাজারে দ্রুত এবং নির্ভুল কিবোর্ড টাইপিং দক্ষতা বিসিএস, ব্যাংক জব, সরকারি চাকরি বা কর্পোরেট লেভেলে চাকরি পরীক্ষায় আপনাকে 100% আরও কয়েক ধাপ এগিয়ে রাখবে। সেজন্যই স্কিল করো একাডেমি আপনার জন্য নিয়ে এসেছে মাত্র 21 দিনে কম্পিউটার কিবোর্ড টাইপিং ম্যাজিক কোর্স। এই কোর্সটি সম্পূর্ণ লাইভ একটি কোর্স, তার মানে এই কোর্সটি সম্পূর্ণ লাইভে আপনাকে শেখানো হবে। এই কোর্সটি লাইভ হওয়ায় আপনার সুবিধা হচ্ছে মাত্র 21 দিনে আপনার বাংলা এবং ইংলিশ কিবোর্ড টাইপিং স্পিড হবে 30+ ওয়ার্ড পার মিনিট। প্রতিদিন ক্লাস শেষে থাকবে রেকর্ডেড ভিডিও প্রদান, যেটির মাধ্যমে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় শিখতে পারবেন। আপনার জন্য ডেডিকেটেড সাপোর্ট সিস্টেম তো থাকবেই। প্রতিটি লেসন প্র্যাকটিসের জন্য থাকবে পিডিএফ শিট। আরও একটি গুড নিউজ হচ্ছে, যাদের ল্যাপটপ বা কম্পিউটার নেই তারা অবশ্যই তাদের হাতে থাকা মোবাইলটি ব্যবহার করে এই কোর্সটি এবং কোর্সের যে প্র্যাকটিস লেসনগুলো দেওয়া হবে সেগুলো সম্পন্ন করতে পারবেন এবং টাইপিং স্পিড বাড়াইতে পারবেন। এখন কথা হলো, কেন কোর্সটি আপনার জন্য জরুরি? প্রথমত, সরকারি এবং বেসরকারি চাকরি পরীক্ষায় কিবোর্ড টাইপিং স্কিল বাধ্যতামূলক। দ্বিতীয়ত, টাইপিং স্পিড ভালো হইলে অফিস ও কাজের ক্ষেত্রে প্রোডাক্টিভিটি অনেক গুণ বেড়ে যায়। তৃতীয়ত, কিবোর্ড টাইপিং দক্ষতা থাকলে চাকরির বাজারে আপনার ডিমান্ড 10 গুণ বেড়ে যায়। সীমিত সময়ের জন্য এনরোলমেন্ট চলছে, আসন সংখ্যা মাত্র 100টি। এখন এই কোর্সটি আপনি করতে পাচ্ছেন মাত্র 990 টাকায়। তো আর দেরি না করে ওপরে বা নিচে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং আপনি টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন আইডিটা পেয়েছেন ওই আইডিটি লিখে সাবমিট বাটনে ক্লিক করে কনফার্ম করুন আপনার সিটটি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।